হয় আৰু ইয়াৰ বয়স হৈছে 1 ইয়াৰ 1 বছৰ হৈছে তো এবছৰত ইমান ডাঙৰ হৈছে এটাক নকৰে না স্যার নাই নাই কৰে একদম তো এতিয়া ফাইনালি মই সারৰ লগত গৈছো সারৰ ঘৰত তো সারৰ তাত ইমো সৰাই আছে ইমো সৰাই দেখাব এদিকে সারৰ লগত এতিয়া জুতি যাব মই हेलो व्यूअर्स नमस्कार मैं बाबू और आटाए हेपी इंडिपेन्डेन्ट डे तो स्वाधीनता दिवस हिसाब से यूनिक ब्लॉग बा वीडियो हमले गई आज मैं आज गई आसो दरंगर खारोपेटियात खारोपेटियात एजन सारर घर गई आसो ताते गई एनेकुआ किसुमान बस्तु आपनलोक देखुआम आपनलोके साय अबाक हो जाबो पृथ्वीर आटाइतकै डांगर सराय तार पिसत किसुमान एनेकुआ फल खेती आपनलोकक देखुआम जिबुर आपनलोके खूब रेयर खूब कम देखिबुले पाइसे गतिके साइ थाकक भिडियोटु स्किप नकरि आरो एटा कथा कय दिउ मय एटा जुन्तु रास्ता आसु जुन्तु आपनलोके पिसफाले देखिसे एकदम क्लीन परिष्कार देखिसे एया नतुन रास्ता होय आसे दलगर परा कपाटी होय सिलगुरी होय आपनार बरसला सिंगरी होय ढेकियाजुलि उलाबो ता माने एटा करिडोर हबो पालू बुरीगांव तेल डिपो यू फिफ्टीन डे फिफ्टीन आगस्ट स्पेशियल हिसाब से आम मिठाई दी आसो तो भाई का नाम क्या रोहित मंडल रोहित मंडल आनंद आनंद ना तो एनेकुआ आम स्वागत करिसे आज 15 आगस्ट स्वाधीनता दिवस उपलक्षे तो बहुत भल लगिल तो चाय देखी होने दरंगर खारुपेटियात पाई गलो मिठाईर टोपला तो प्रथम तेल भरा भरा तो इतना गई सारर तक महिपुर सारर तक तार पद बी देखा पा और इतना कथ तेल पेट्रोल पाम्पत इतने मैं गिफ्ट भाउचार रखी से कूपन सिस्टम मैंने क्या लटारी टाइप हम जो अपना लटारी जो क्या आपुन पा और इनके तो इतना मिठाई खा लो पेट्रोल पाम्पत और एक बस्तु आपलोल जो 300 टकर पेट्रोल भरा गाड़ी तो एने कूपन दु मैं लटारी एट टिकेट दु तार कईदिन पीछे खेल हम तार पद खेल आपलोर लटारी बजि जाए हो गल तो इतने एने की गिफ्ट आस बैक आजि लैपटप आस फ्रीज आस मोबाइल फोन आस तो मात्र 300 टकर तेल भराब लगे तार पद कूपन फ्री पा तार पद कूपन ऊपर खेल एट हम ठीक है आही पालू खारुपेटिया टाउन इतना टाउनर मजेरे आम गई आसो महिपुर सार तक सारे रही आसमें कलेज खारुपेटिया कलेज टार्णिंग सारर घर मानने फार्म हाउस तो एह पालूए फार्म हाउस तो यह सौ फार्म हाउस केने के सारे पोस्ट प्लेट लगे खेती कलि ड्रेगन फ्रुट्स कलि मानने हेरी सार क्या कैसे शुनक एया ड्रागन फ्रुट्स पकिबले आरम्भ हैछे आरो तीन चार दिन पिछत पकिबय एया सक केनेकुआ हय ड्रागन फ्रुट्स एकदम फार्म हाउसर भितर खेतिर भितर हुमाय सक साइसेने तो एखेत हैछे सार आमार महिपुर सार दरंगर धुला हाई स्कुलर एसिस्टेंट शिक्षक तो सारर एई ड्रागन फ्रुट्सर खेतिर एटु जुन्तु आपनलके देखिसे जाने 30 इयर्स यार वैलिडिटी माने 30 बसर लै हबो आरो हे कारणे एनेके पोस्ट प्लेट सिमेन्टरे पकिरे सारे एनेदरे बनाय दिसे तो यार गुटेखिनि सारे यार फ्रुट्स खिनि काली सागे उठाइसे आरो यार हाय यार पार केजी आपनलके जानने 500 माने 400 ओपरा 500 र भितर हाय आरो तो बाकी खिनि फ्रुट्स फल आपनर पकि गल एतु पकिसे एतु ऑलरेडी पकि गल हां और यार अपना सबसे डाउन बेनिफिट तो कि पकार पिछत तो 30 डेज राखिबो परिबो नष्ट होय ना जाय 30 डेज पकार पिछत तो आराम से विदाउट फ्रीज फ्रीज थलो प्रॉब्लम नै गतिके यात सर विटामिन सी पवा जाय थके ए टू जेड आपन नेट मारले गम पाबो एकेबारे साउथ तो माने हॉस्पिटल कबो गेले पेशेंट खाबो ए
এইটো স্যার নরমালি মার্কেটত এভেলেবল হইছে না এতিয়া মানে নাই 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 বেটিয়া কোপাটি নাই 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 গোহাটিত গোহাটিত বাহিৰৰ পৰা অলপ সলপ আহে কিন্তু ইয়াত আপুনি তিনিটা ভেৰাইটি পাব এটা হৈছে এটো কাটিলে মই দেখাই দিম আপোনাক কাটি মাজত পিঙ্ক কালার যেটো সেইটো সি ভেৰাইটি বা আৰু দাম বেছি টেষ্টি হয় মাজত কিন্তু পিঙ্ক কালার পিঙ্ক আৰু এটা ওপৰত এনেকুৱা ৰেডে পাব কিন্তু মাজত হোৱাইট সেইটো প্ৰাইচ কম টেষ্টি নাহি টেষ্ট নাই তাৰমানে আৰু এটা আপোনাৰ অলপ হাইব্ৰিড টাইপ আহে দেখিবলে ধুনীয়া অকণমান টেষ্ট কম কিন্তু এইটো আমার মানে পুরা টেস্টি হয় আর বেস্ট কোয়ালিটি আমার কিন্তু অল্প ওজন ওয়েট কম কিন্তু হাইব্রিড টু সাইজ ডাঙর সেটা টেস্ট অল্প কম 1 কেজি কেটা হয় আপনার 5টা হয়ে যায় 5টা তার মানে আরো ডাঙর হবে এটু অকমন ডাঙর হবে এনে আর ওয়েট আছে সব 5টা হলে 1 কেজি হয়ে যায় আর ডাঙর সাইজ হলে 4টাতে 1 কেজি হয়ে যাবে তো এ হইছে ড্রাগন ফ্রুটস এটু খুব রিয়ার হয় এতিয়া মার্কেটত অ্যাভেলেবল হওয়া নাই আৰু সারে এটো কোৰ পৰা কলে আনিছিলে মই ইয়াৰ মানে হেৰিখিনি কালেক্ট কৰিছিল হায়দৰাবাদৰ পৰা হায়দৰা সারে হায়দৰাবাদৰ পৰা কালেক্ট কৰিছে অসমৰ বাহিৰৰ হয় তো এনে অসমত সাগে এতিয়া আলটিম লাহে লাহে হবলৈ ধৰিছে কেতি অলৰেডি আপোনাৰ ভৈৰৱকুণ্ডত দুজন মানে কৰিছে তেওঁলোকে হায়দৰাবাদৰ পৰা সি ভেৰাইটি সানা আৰু এইটোৰ আপোনাৰ হেৰিটো কি আপোনাৰ এবছৰ হৈ গ'ল গছটো আচলতে আৰু দেৰিকে আহিব লাগিছিল হয়তো সাৰ পানী বেছি পোৱাৰ কাৰণে যতনৰ কাৰণে আহি গ'ল কিন্তু আপোনাৰ প্ৰত্যেক বছৰ মে মাহৰ পৰা ডিসেম্বৰলৈকে 7 টাইমছ আহে এই যে এতিয়া এটা ফ্ৰুইটছ দেখিছে এইফালে চাওক এই যে এটা ফুল আছে এই ফুলকেইটা ধৰক এমাহ লাগি যাব এমাহ পিছত এইটো গৈ ফল হৈ যাব আৰু তেতিয়ালৈকে আকৌ এই জেগাবিলাকত নতুন নতুন ফুল আহি থাকিব এনেকৈ আপ টু ডিচেম্বৰ আহি থাকে মাত্ৰ জানুৱাৰী ফেব্ৰুৱাৰী মাৰ্চ এপ্ৰিল এই চাৰি চাৰি মাহ তাৰমানে ইয়াৰ কাৰণে অফচিজন অফচিজন আৰু বাকীখিনি আহি থাকিব এই ফার্স্ট টাইম কারণে এবার হয়তো প্রোডাকশন কম মই যেতিয়া আৰু দেখম সারক মানে সারৰ আৰু এটা মানে হেৰি আছে ফার্ম আছে হেইটো পৃথিৱীৰ ভিতৰত থাকি আটাইতকৈ দীঘল ডাঙৰ চৰাই পৃথিৱীৰ ভিতৰত আটাইতকৈ ডাঙৰ চৰাই হেই ডাঙৰ চৰাই বিদ সেকেন্ড লার্জেস্ট তো হেই চৰাই বিদ কি এটা পাট কৰি দিওঁ এক এই দুই তিনি অলৰেডি হরমোন লগাই দিলে তিনিটা গছ হৈ যাব গতিকে ইয়াত আপোনাৰ এবাৰ ৰুই দিলে পরবর্তী সময়ত ধরক আর পলির কারণে বেলেগত যাওয়ার দরকার নাই নিজের খেতির পর এতে মই এবিঘা করেছো মানে 10 বিঘা করিব পরা পলি মোর ইয়াত রেডি আছে আর আটাইতকৈ ভাল কথাটো হল হোয়াইট আর রেড গছর কালারটো কিন্তু একই গতিকে জেনারেল পাবলিকে ঠক খাই যাব পারে নার্সারির পর ললে আপনার এবছর পিছত তেওঁবিলাকে গম পালে যে হোয়াইট হল হোয়াইটের প্রাইস কম বা ডিমান্ডটো কম সেই কারণে আসলে যোনে যোর পরাই লোক আসলে খেতির পর ললে একদম একুরেস মানুষগুলাকে মানে সিটিং নহয় আর পুরা পিং পাবো হ্যাঁ মই সেই ডাঙরটো কাটি দেখাছি এটা কাটি দিব এ আপোনালোকে ফাইনালি দেখা পালে ড্রাগন ফ্রুইটস দেখিছেনে এ হইছে ড্রাগন ফ্রুইটস সাক তো এ সাক ভিতরত এনেকুয়া সারে কাটি দেখাই দিলে একদম অরিজিনাল কাটি দেখাইছে আর আর আছে কেটামান সারে দেখাবো এতিয়া টেস্ট করি সাসুন ফর দা ফার্স্ট টাইম ইনক্রেডিবল মিঠা লাগে স্যার এ হইছে তো নিজের সাথে আটা আছে ড্রাগন ফ্রুটস নিজের সাথে এতি আমাক সারে সারর ফার্ম হাউসত দিলে ড্রাগন ফ্রুটস আর সরবত তো আমি খাই লও আর বর্তমান শিক্ষকতা করি আছে আর তার পিছত মোর নিজর আরপি আছিলে ডিএলএড ট্রেনার আছিলে সেইখিনি কথা জানি থৈ দিয়ক মই এগ্রিকালচার তো এতিয়া ফাইনালি মই সারর লগত গৈছো সারর ঘরত তো সারর তাত ইমো চৰাই আছে ইমো চৰাই দেখাবো গতিকে সারর লগত এতিয়া জুতি যাব মই আমার বাইকটো ইয়াতে থৈ ললো এটা চাই থাকক ভিডিওটো স্কিপ নকৰিব তার পিছৰ ইমো চৰাই আৰু কি কি আছে সারর ঘরত সকলোখিনি দেখাবো তো এয়াই হৈছে সেকেন্ড ওয়ার্ল্ড লার্জেস্ট বার্ড লেটস সি হৈছে ফাইনালি মহিপুর সারর ইমো ফার্ম পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট উখ সরাই ইমো এটাক নকরে এটা বিরাট ভয় লাগিছে এইটো হৈছে ডাঙর ডাঙর সরাইটো এটো ডাঙর টপ নগে স্যার সব মূল সমানে উখ প্রায় এইটো তো আৰু এটা দুটা তিনি চারি পাঁচ সরু বাচ্চা লই পাঁচ ছয়টামান আছে এইটো চাক এটাক নকৰি
তো চাই থাকক আর ইয়াতে সারো এটা হেৰি আছে মানে ইয়াতে 200 প্লাস হেৰি হ'ব গছ গছনি হ'ব সব বাহিৰৰ ইন্দোনেছিয়াৰ আছে অসমৰ বিভিন্ন নৰ্থ ইষ্টৰ মেঘালয়ৰ কিছুমান গছ আছে বিভিন্ন ধৰণৰ গছপুলি ফ্ৰুইটছৰ গছ আছে ইয়াতে সারে এনেদরে সজাইছে হয় আর ইয়ার বয়স হয়েছে 1 ইয়ার 1 বছর হয়েছে তো 1 বছরত ইমান ডাঙর হয়েছে এটাক নকরে না স্যার না না করে একদম শান্ত এইটু সারে বাহিরৰ পৰা আনিছে তো এনেদর কোনি আনিছে কি ভিতৰত ফুটাইছিল কোনি আনি ইয়াতে আৰু সেইকেটা 6 মাহৰ সেইকেটা আৰু ইফালে আছে তিনিটা এইবোৰ হল 6 মান্থ হৈছে তো কিন্তু মই আজি লাগে গম নাপাও কত মতা গন্ন মই কি আমি লাড়ি চালে ভাল তমাম ভাল পাবো কিন্তু আর গা ধুই দিলে তমাম মজা পাই তিন দিন পর কারণ নাই আমার ইয়াতে প্রায় মূল সমান না উপরে তো যাব থাকে বা এটা কইলে ভয়ঙ্কর হয়ে যাবে এটা না তমাম তো ফাইনালি দেখিলে আপনা লগে ইমো সরাই সেকেন্ড লার্জেস্ট ওয়ার্ল্ড সেকেন্ড লার্জেস্ট সরাই আপনা লগে দেখিছে এটো রঙা চন্দন হয় আর প্রত্যেকটা গছ বেলেগ বেলেগ হয় যথেষ্ট ভেলে গছ হয় এটো আপনার 18 ইয়ার্স অফ ম্যাচিউরড হয় 18 ইয়ার্স অফ ম্যাচিউরড বর্তমান মার্কেটত বোধহয় অনলাইন প্রাইস 14000 টাকা কেজি পার কেজি পার কেজি 14000 হ্যাঁ প্রতিকে এটা গছ ম্যাচিউরড হওয়া লৈকে যথেষ্টখিনি কাঠ হবে আর সেইখিনি কাঠ মই ভাবু এজন চাকরিয়ালর পেনশনত সিমান টাকা না পায় যদি এটা গছ হেৰি কৰিব মোৰ 12টা আছে আৰু আৰু এটো কি গছ কৈছিলে ভাত দিলেও খাব আপনি মুরগির দানা দিলেও খাই যাব মাকৈ গুড়ি দিলে খাব কেঁচা ঘাঁহ আনি দিব তাকো খাব গতি যেহেতু বহুত ডাঙর না ইয়াক খাদ্য বস্তু বেশি লাগে ইংলিশত বুলি কলে মেমেলস হব না মেমেলস মানে নয় নয় মেমেলস নহয় কারণ কোনি পারে তো মইটো মেমেলস নহয় কার্নিভোরেস কার্নিভোরেস খালি খাওয়া হয় এটা তো অমনিভোর অমনিভোরেস হবো না মানে সব সর্বভূত মোটামুটি সব খায় আর তাতকে যেমন কি চীনা মাটি যে আছে কাপ্লেট যদি সন্মুখত ভাঙা থৈ দিয়ে সি গিলি পেলাব সেইটো কিয় বা তার বডিয়ে তাৰমানে সেইটো বিচাৰি থাকে সি মাছ হজম কৰিব পাৰে খাই দিব ইমানে এসর মার করে খাবো কেউ বা বোধহয় সেটা তার মিনারেলস তাত কিবা আছে কি জানি তার বডিতে লাগা হয়ে থাকে আর আটাইতকৈ গুরুত্বপূর্ণ কথাটো হল যে কি এই ডাঙর ডাঙর ডাঙরটো কত গল ইয়ার বয়স কিমান মানে লং লাস্টিং কিমান আর 35 ইয়ার্স আর বর্তমান ইয়ার হয়েছে 1 বছর 1 বছর হয়েছে আর সরুটো এটো কি কিমান 3 মাস স্যার এটো 3 মাস আর এইবোর 6 মান্থ হয়েছে আর এই হরুটোর দাম কিমান জানে না আপনাদের 20,000 দাম হয়ে আছে বর্তমান আর ডাঙরটো 1 প্লাস হবো 1 লাখ প্লাস হবো গতি ভাবক ইয়ার দাম কি সেকেন্ড লার্জেস্ট ইমো সরাই ইমো মানে গোটেই সারর ইয়াতে মানে পুরো ফার্ম টাইপ আর ঘর দেখাই আছো কি কি কেনকা ধরনের গছ আছে কিছু গছ আর একটা অদ্ভুত বস্তু আছে দেখাই আছো যে গছ আপনাদের দেখি আছে এইটো কোনো গমারি গছ নহয় এইটো হল ভিয়েতনামি হাল বা শাল গছ ইয়ার কিছু বৈশিষ্ট্য আছে বৈশিষ্ট্য মানে কি ইয়ার ডাল না থাকে ঠাড়ি না থাকে একদম দীঘল পুরা সম্পূর্ণ দীঘল এ সব গতি ইয়ার ঠাড়ি নাই ডাল নাই আর ম্যাক্সিমাম হলো 125 ফুট মানে 125 ফুট মানে দীঘল হয় হাইট হয় মহিপুর স্যার অরিজিনাল ঘর তো অল্প আগত যখন ঘর দেখাইছিল সেইটো আছিল ফার্ম হাউস ড্রেগন ফুডসর তো ইয়াতে আটাইতকৈ একটা বস্তু আপনাদের ভাবছে না এইটো আপনাদের ভাবিছে ডিশ টিভি বা টাটা স্কাই নহয় এইটো হয়েছে আপনাদের কেবল কানেকশন কিন্তু ইয়ার কেবল কানেকশন নহয় বাহিরর দুবাইয়ের কেবল কানেকশন হয় দুবাইয়ের পৰা স্যাটেলাইট চ্যানেল কন্ট্রোল করে ইয়াতে তো স্যারে বাহিরর এইটো কানেকশন রাখিছে আপনাদের চাব পাৰে কোৰ পৰা কি রখা নাই চাওক এইটো যোনটো কচু গছ দেখিছে আপনাদের এইটো কাজিরঙৰ হয় ব্লেক লিফ হয় ব্লেক মানে কলা আমাৰ অসমত
সচরাচর কলা দেখা পোৱা না যায় আছে রঙা কালার আছে বেলেগ বেলেগ আছে কিন্তু এনেকুৱা কালার নাই এটো রিয়ার হয় এই কারণে সারে রাখিছে এটো আছিল কাজিরঙার আর এটা আছে মেঘালয়ৰ মেঘালয়ৰ গছৰ নাম কি স্যার হরল গছ হরল গছ এটো এটো হইছে হরল গছ এটো মেঘাল এটো অরিজিনাল মেঘালয়ৰ হয় তো এনেকুৱা মানে বিভিন্ন ধরনের বেলেগ বেলেগ ঠাইৰ পৰা স্যারে এনেকুৱা পুলিবোৰ ৰোপণ কৰিছে ইয়াতে কালেকশন আছে স্যার ভাল ভাল কালেকশন আছে আর এই গছ এই যোনটো ফুল ফ্লাওয়ার্স আপোনাৰ ফুল ফুল গছ মাল্টি কালার হয় প্রত্যেকটো ডালত বেলেগ বেলেগ কৈ ফুল ধরে ফুল হবে ছয়টা কালার আর একটা বহুত ইন্টারেস্টিং মানে গছ এই গছ যেটো গছ আপনাদের মেহেন্দি গছৰ নিচিনা দেখিছে যে এইটো কি গছ আসলে জানে নে আপনাদের বিয়া ঘরত বা হোটেলত যেতিয়া ভাত খায় ভাত খোৱাৰ পিছত যে আপনাদের কি দিয়ে এইটো জিরা পান মশলা যে দিয়ে সেইটো দিব এতিয়া সার ঘর দিব নালাগে এইটো এইটো পাতটো খাই দিলে হৈ যায় এনেকে পুরা মশলা আর মানে তামোল চামোল একো নালাগে ভাত খোৱাৰ পিছত এই ডাইরেক্ট গছৰ ওচৰত আহিল আর পাতটো এনেকে খাই দিলে হলে এনেকুৱা বহুত ইন্টারেস্টিং মজা মজা বস্তু আছে সারো তাত চাই থাক আর কি আছে চাও আজিলৈ ইমানে সারর ঘর আহি খাই বই ললো আমি এতিয়া ওলাই যাম সারে আমাক খারবেটিয়ালৈ দি আহিব তো সারে এনেদরে বহুখিনি বস্তু ফার্মৰ পৰা আদি কৰি ইমো চৰাইৰ পৰা আৰম্ভ কৰি বিভিন্ন ধৰণৰ গছ গছনি বহু ঠাইৰ পৰা দূৰ দূৰণিৰ পৰা আনিছে আৰু একচুৱেলি ছাৰ প্ৰকৃতি প্ৰেমী হয় গছ মানে গছ ভাল পায় তো এনেকৈ ছাৰে সজাইছে গোটেইখিনি আৰু ছাৰৰ বহুত প্লেনিং আছে আৰু এবাৰ আহিম ছাৰৰ ঘৰত যেতিয়া এই ফল মূলখিনি হ'ব ভালদৰে তেতিয়া আকৌ এদিন আহিম তো আজিলৈ ইমানে বাই বাই তো মহিপুৰ ছাৰে মোক এইটো দি দিলে ড্ৰেগন ফ্ৰুটছ দি দিলে আৰু এইটো পেট্ৰল পাম্পৰ পৰা দিছে তো আজিলৈ ইমানে ভিডিঅ'টো বাই বাই টাটা।